বনের সবচেয়ে বড় ও রাক্ষসে বাঘ যখন এক পুচকে কচ্ছপকে এক কামড়ে চিবিয়ে খেতে চাইল, তখন কচ্ছপটি তার উপস্থিত বুদ্ধি দিয়ে এমন একটি ফন্দি আঁটল যা বাঘের পুরো অহংকারী ধুলোয় মিশিয়ে গেল। হ্যালো বন্ধুরা, আজকের গল্পের নাম কচ্ছপ ও রাক্ষসে বাঘ। অনেক দিন আগের কথা। কিউবার এক গভীর বনে বাস করত এক বিশাল বাঘ। বাঘটি ছিল যেমন শক্তিশালী, ঠিক তেমনি রাক্ষসেও নিষ্ঠুর স্বভাবের। সে বনের যে কোনো পশুকে দেখলেই ছিঁড়ে খেয়ে ফেলত। তার ভয়ে বনের হরিণ ও খরগোশ, এমনকি বানররা সারাদিন গাছে লুকিয়ে থাকত। বনে সবাই 24 ঘন্টা আতঙ্কে দিন কাটাত। কিন্তু সেই বনে এক নদীর পাড়ে বাস করত এক ছোট্ট কচ্ছপ। কচ্ছপটি বাঘটিকে মোটেও ভয় পেত না। সে ছিল খুবই শান্ত আর গান গাইতে ভালোবাসত। প্রতিদিন বিকালে সে নদীর ধারে রোদে বসে নিজে তৈরি করা একটি বাঁশি বাজাতো আর গুনগুন করে গান গাইত। একদিন কচ্ছপটি যখন চোখ বন্ধ করে মনের সুখে গান গাচ্ছিল, নদীর জল টলমল এবং বনের হাওয়া বয়ে যাচ্ছিল। নিজের শক্ত খোলসে আবার কিসের ভয়? ঠিক তখনই ঝোপের আড়াল থেকে ভারী পায়ে হেঁটে রাজকীয় ভঙ্গিতে বেরিয়ে এলো সেই রাক্ষসে বাঘ। তার চোখ তখন রাগে এবং ক্ষুধায় জ্বলছিল। বাঘটি কচ্ছপের সামনে এসে এক বিশাল গর্জন দিল। হুম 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 হুম। কে রে? বনের সব পশু পাখি আমার ভয়ে কাঁপছে, আর তুই এক পুচকে কচ্ছপ আমার সামনে বসে গান গাইছিস? এত বড় সাহস তোর! আজ তোকে আমি চিবিয়ে খাবো। কচ্ছপটি ভয় না পেয়ে চোখ খুলো। সে খুব শান্ত গলায় বলল, আরে আরে বাঘ মামা রে, তা খেতে চাইলে খেতেই পারো, কিন্তু আমার এই শক্ত খোলসটি কি তোমার দাঁত দিয়ে চিবিয়ে ভাঙতে পারবে? আমার মাংসতে এই খোলসের ভিতরে সুরক্ষিত। বাঘ অহংকার করে বলল, কি? আমার এই ধারালো দাঁত দিয়ে আমি হাতির হাড় চিবিয়ে ফেলতে পারি, আর তরে সামান্য খোলস ভাঙতে আমার সে যায় আসে না। এই বলে বাঘ তার বিশাল থাবা দিয়ে কচ্ছপের পিঠে এক জোরে কামড় দিল। খোলস ভাঙা তো দূরের কথা, বাঘের নিজের দাঁতে বড্ড হোঁচট লাগলো। সে যন্ত্রণায় মুখ কুচকে বলে উঠল, ও ও, এই তো পাথরের চেয়ে শক্ত, একে কিভাবে খাবো? বাঘকে যন্ত্রণায় ছটফট ছটফট করতে দেখে কচ্ছপ মনে মনে হাসল। সে বুঝলে এবার বুদ্ধি খাটাতে হবে। কচ্ছপটি বাঘকে বলল, বাঘ মামা, তুমি শুধু কষ্ট করছো। কচ্ছপ খাওয়ার একটা বিশেষ গোপন নিয়ম আছে, যা বনের অন্য কোনো পশুরা এটা জানে না। তুমি যদি আমার কথা শোনো, তাহলে আমার খোলসটা একদম নরম হয়ে যাবে, আর তুমি অনায়াসে আমার মিষ্টি মাংস খেতে পারবে। বাঘ তো লোভী আর বোকা। সে চোখ বড় বড় করে বলল, তাই নাকি? জলদি বল, কে সে নিয়ম? কচ্ছপ বলল, নিয়মটা খুব সোজা। তুমি আমাকে তোমার মুখে কামড়ে ধরে নদীর গভীর পানিতে নিয়ে যাও। তারপর পানি নিচে আমাকে অন্তত 10 মিনিট চুবিয়ে রাখো। নদীর পানি এক জাদুকরী পানির স্পর্শে আমার এই খোলসটা একদম তুলতুলে
স্পঞ্জের মতো নরম হয়ে যাবে। তখন তুমি এক কামড়ে আমাকে খেয়ে ফেলতে পারবে। বাঘ ভাবল, বাহ, কচ্ছপটা তো আসলে বোকা, নিজের মৃত্যুর উপায় নিজেই বলে দিচ্ছে। সে আর এক মুহূর্ত নষ্ট না করে কচ্ছপটিকে আলতো করে মুখে কামড় দিয়ে ধরে নদীর দিকে রওনা হলো। নদীর ধারে এসে বাঘ এক মস্ত লাফ দিয়ে সোজা নদীর মাঝখানে চলে গেল। গভীর পানিতে নেমে বাঘ কচ্ছপটি পানির নিচে ডুবিয়ে রাখল। কচ্ছপ তো মনে মনে হাসছে, কারণ কচ্ছপেরা পানির নিচে ঘন্টা পর ঘন্টা শ্বাস না নিয়ে থাকতে পারে। তারা খুব ভালো সাঁতার কাটতে পারে। 5 মিনিট যাওয়ার পর বাঘ পানির নিচেই কচ্ছপকে একটি পরীক্ষা করতে চাইল। সে কচ্ছপের পিঠে নিজের থাবা দিয়ে একটু চাপ দিল, দেখলো খোলসটা নরম হয়েছে কিনা। কিন্তু পানির নিচে কচ্ছপের পিঠ ছিল বেশ পিচ্ছিল। তেমনি বাঘ তার মুখের বাঁধন কিছুটা আগলা করলো। অমনি কচ্ছপ এক ঝাপটায় বাঘের মুখ থেকে পিছলে বেরিয়ে গেল। সে পানির নিচে বাঘকে বুড়ো আঙুল দিয়ে দেখিয়ে সাঁতরে একবারে নদীর তলদেশে পাথরের আড়ালে লুকিয়ে পড়ল। বাঘ পানির নিচে বড় বড় চোখ করে কচ্ছপকে খুঁজতে লাগলো, কিন্তু কচ্ছপ তখন নিরাপদ আশ্রয়ে চলে গেল। এদিকে বাঘের ফুসফুসে বাতাস শেষ হয়ে আসায় বাঘ বাধ্য হয়ে পানির উপরে ভেসে উঠল। সে নদীর পাড়ে এসে জোরে জোরে হাঁপাতে লাগলো আর রাগে গিয়ে লেজ আছড়াতে লাগলো। সে বুঝতে পারলো এই ছোট্ট কচ্ছপটি তাকে চরম বোকা বানিয়েছে এবং তাকে ধোঁকা দিয়েছে। এদিকে নদীর ওপার থেকে কচ্ছপটি মাথা তুলে বাঘকে ডেকে বলল, কি বাঘ মামা, কচ্ছপের মাংস কেমন স্বাদ হলো মনে রেখো। শুধু গায়ের জোর থাকলেই রাজা হওয়া যায় না, বিপদের সময় মাথা খাটিয়ে বুদ্ধি ব্যবহার করতে হয়। বাঘ লজ্জায় আর রাগে আর কোনোদিন ওই নদীর পাড়ে আসেনি। আর বনের পশু পাখিরা যখন শুনল কচ্ছপ কীভাবে রাক্ষসে বাঘকে হারিয়েছে, সবাই কচ্ছপের বুদ্ধির প্রশংসায় মেতে উঠল। হ্যালো বন্ধুরা, আজকে এই গল্পটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে নিচে জানিও। আবার দেখা হবে অন্য কোনো গল্পে। ততক্ষণ সবাই ভালো থাকো ও সুস্থ থাকো। ধন্যবাদ। Thank you for watching. Please subscribe.